আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। আজকে আমি আপনাদেরকে যে প্রোডাক্টের দাম সম্পর্কে বলবো তা হচ্ছে মাইক্রোওয়েভ ওভেনের দাম সম্পর্কে বলবো। তো ভিউয়ার্স, আজকে আমি চলে এসেছি বসুন্ধরা সিটি। এটা হচ্ছে বসুন্ধরা সিটির লেভেল 6-এ, আর এটা হচ্ছে ব্লক এ, শপ নাম্বার 46। আমি এখানকার নাম্বারটা একটু বলে দিচ্ছি, 01688100433। আমি আবার বলছি 01688100433। তো ভিউয়ার্স, এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর কিছু মাইক্রোওয়েভ ওভেন আছে। আমি আপনাদেরকে এখন এগুলো দেখাবো। এগুলি কোন কোম্পানির? রাসেল হোপ। এটা হচ্ছে ডিজনি ইটালির। এটা হচ্ছে রাসেল হোপ। আমি বলি ডিজনি ইটালির কিন্তু নিজস্ব কিছু আলাদা আলাদা নামের কিছু প্রোডাক্ট আছে। তো এটা হচ্ছে রাসেল হোপস। আর এটা আমি একটু দেখাচ্ছি, এটা কত লিটারের ভাইয়া? এটা হচ্ছে 30 লিটার। এটার ফিচারটা হচ্ছে এটা মাইক্রোওভেন উইথ কনভেকশন সিস্টেমের। আচ্ছা, মাইক্রোওয়েভ সিস্টেম সাথে আবার কনভেকশন আছে। কনভেকশন সিস্টেম মধ্যে আপনার যত ধরনের কেক, এইটা না ওটা উপরটা আপনি এটা দেখাচ্ছেন? হ্যাঁ, এটা দেখাচ্ছেন। ওকে, আমি এটা দেখছি। আচ্ছা, এটা হচ্ছে মাইক্রো উইথ কনভেকশন সিস্টেমের। কনভেকশন সিস্টেম হওয়াতে এটার মধ্যে যেমন আপনি চাইলে গ্রিল করতে পারবেন, চাইলে কেক বানাতে পারবেন, চাইলে বিস্কিট করতে পারবেন। মানে ইলেকট্রিক ওভেনে যে কাজটা আমরা করে থাকি সেটা আমরা মাইক্রোওয়েভে করতে পারবো। আমি যতটুকু জানতাম যে ইলেকট্রিক ওভেনে যে কাজগুলো সেগুলো মাইক্রোওয়েভ দিয়ে অত ভালো হয় না বা কালার আসে না। শুধু মাইক্রোওভেন যেটা সেটাতে এত ভালো হয় না। কনভেকশন যেটা সেটাতে হয়। ওকে, মানে এইটা যদি আপনি কিনেন তাহলে কিন্তু 2 in 1 এর কাজটা কিন্তু হয়ে যাচ্ছে। তো এগুলি গ্যারান্টি ওয়ারেন্টি কেমন ভাইয়া? এটা দাম চাচ্ছু জানবো। 5 বছরের। 5 বছরের ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি হচ্ছে 5 ইয়ার্স। আর এটা মার্কেট প্রাইস হচ্ছে 22,500 টাকা, কিন্তু আমরা 22,500। আমি আপনাদেরকে একটু জুম করে দেখাচ্ছি। 22,500 কিন্তু এখানে লেখা আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। 22,500 টাকা হচ্ছে এটা মার্কেট প্রাইস। কিন্তু এখন কি কোনো ডিসকাউন্ট দেওয়া হবে? আজকে উপলক্ষে আমরা এটার জন্য স্পেশালি একটা ডিসকাউন্ট দিচ্ছি। এই ডিসকাউন্টের পরে এটা আপনি নিতে পারবেন 18,000 টাকা। ওয়াও, অনলি 18,000 টাকা। 18,000 টাকা কিন্তু আপনারা নিতে পাচ্ছেন। প্রায় মনে করেন 4,000 টাকার মতো কিন্তু আপনারা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। তারপরে আমরা যে ওভেনটা দেখাবো সেটা হচ্ছে রাসেল হোপসের আরেকটা শুধু মাইক্রোওয়েভ, কনভেকশন সিস্টেম নাই, কনভেকশন সিস্টেম ছাড়া এটা। আচ্ছা আচ্ছা। এটার মধ্যে দেখা যায় আপনি গ্রিলটা চাইলে করতে পারবেন, লো ক্যালোরি বা ওয়েস্টার্ন গ্রিলটা আপনি এটাতে করতে পারবেন। কেকটা করতে পারবেন না, মাইক্রোওভেনে নরমালি কেক হয় না, ভালো কালার হয় না। আর এটার মধ্যে একটা অটো মেনুর অপশন আছে। আচ্ছা আচ্ছা। আপনার এক একটা খাবারের জন্য এক এক রকম টেম্পারেচারের দরকার হয়। আপনি রেগুলার যে আইটেমগুলো বেশি ইউজ করেন এখানে যে আপনি মেনুটা সিলেক্ট করে স্টার্ট করে দিতে পারবেন। আচ্ছা। আর এটার মধ্যে ডিফ্রোস্টের একটা অপশন আছে। ডিফ্রোস্ট আপনি ফ্রিজে মাছ মাংস রাখছেন, বরফটাকে টোটালি আলাদা করে ফেলবে। মাছ মাংসটা গরম হবে না, কিন্তু বরফটা আলাদা করে ফেলবে। মানে আমরা দেখা যায় যে অনেক সময় ফ্রিজ থেকে মাছ মাংসটা নামানোর পরে কিন্তু দেখা যায় খুব তাড়াহুড়ো আছে, মেহমান চলে আসে, দেখা যায় যে রান্না করতে হবে খুব শীঘ্রই, বা দেখা যায় লাঞ্চ টাইমে অল্প কিছুক্ষণ সময় বাকি, তখন দেখা যায় আমাদের অনেক প্রবলেমে পড়ে যেতে হয়। তো এটা যদি আপনারা ওভেনের মধ্যে দিয়ে দেন, বরফটা আলাদা হবে, মাছ মাংস সিদ্ধ হবে না, মানে ওটা ঠান্ডা থাকবে কিন্তু বরফটা আলাদা হয়ে যাবে। ওকে, এটা কিন্তু অনেক বড় একটা সুবিধা, অনেক বড় একটা টেকনোলজি। এটা অ্যাডভান্স টেকনোলজির প্রোডাক্ট। এটা হচ্ছে 30 লিটার ক্যাপাসিটি। এটা তো আমরা একটা ডিসকাউন্ট। এটার দামটা একটু জানি। এটা রেগুলার প্রাইস আছে হচ্ছে 19,200। আমি একটু আপনাদেরকে জুম করে দেখাচ্ছি। 19,200 আপনারা দেখতেই পাচ্ছেন, 19,200 লেখা, কিন্তু আমরা কিছুটা ডিসকাউন্ট পাবো ঈদুল আজহা উপলক্ষে। বলতে এটাতে আমরা ভালো একটা ডিসকাউন্ট দিচ্ছি। এটাতে আপনাকে আমরা প্রায় 15,000 টাকা পুরো ওভেনটা দিয়ে দিচ্ছি। ওকে, 4,200 টাকা আপনার কমতেছে প্রাইসটা। 4,200 টাকা কিন্তু আপনারা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন। তারপর আমরা আরো যেগুলো আছে ডিজিটাল ওভেন দেখতে পাচ্ছি। এটা হচ্ছে আপনার টনিকের একটা ওভেন। এইটা না, নিচেরটা। আপনি নিচেরটা দেখাচ্ছেন। ওকে, আমি এটা দেখাচ্ছি। হ্যাঁ, আমরা একটু দেখি। কনভেকশন সিস্টেমের উইথ এটা কম্বি একটা অপশন আছে। কনভেকশন উইথ কম্বি। আচ্ছা, ওকে। মাইক্রোওভেনের অপশন তো পাচ্ছেন। দামটা বলে দেন। এটা মার্কেট প্রাইস হচ্ছে 20,000 টাকা, কিন্তু এটা ডিসকাউন্টের পরে এটা আপনি 16,000 টাকা পাচ্ছেন। মানে এভারেজ আপনি প্রত্যেকটা ওভেনে আপনি 4,000 টাকা। এখন আগে ছিল 20,000, এখন 16,000 হলে পাওয়া যাবে। 16,000 হলে কিন্তু এই ওভেনটা পাওয়া যাচ্ছে। ভাইয়া যে ওভেনটা ধরে রেখেছে। আর এটার মধ্যে আপনি কি কি আইটেম করতে, যেমন কেক করবেন, এটা অটোমেটিক সিস্টেমের। এটা আপনি কেক করবেন, জাস্ট নাম্বার 10 এ সেট করে স্টার্ট করে দিবেন, কেক হয়ে যাবে। আপনার আলাদাভাবে টেম্পারেচার, টাইমার এগুলো সেট করা লাগবে না। এটা অটোমেটিকলি সবকিছু নিজে নিজে কেকটা কমপ্লিট হয়ে গেলে এটা বন্ধ হয়ে যাবে, অটোমেটিক্যালি বন্ধ হয়ে যাবে। এই অপশনটা এটার মধ্যে আছে। পিজা থেকে শুরু করে সবকিছু এটার ভিতর করা যাবে। আবার চাইলে আপনারা খাবার গরম করতে পারবেন, কারণ আমাদের মনে সবচেয়ে বেশি রান্নার চেয়ে বেশি যেটা দরকার হয় খাবার গরম করা। কারণ বাইরে থেকে আসার পরে চুলা জ্বালা এগুলো করে, এগুলো আসলে সময় থাকে না। তো জাস্ট আপনারা একটা ইলেকট্রিক মাইক্রোওয়েভ প্রুফ একটা প্লেটের ভিতরে আপনারা আপনাদের খাবারটা নিয়ে কিন্তু গরম করে ফেলতে পারবেন।
ওকে, তো এটার প্রাইসটা হচ্ছে আপনি ডিসকাউন্ট পাচ্ছেন প্রায় 4000। আবার কোনো তরকারি যদি আপনারা দেখা যাচ্ছে চুলায় গ্যাস নেই, সেক্ষেত্রে আপনারা মেখেও যদি বসিয়ে দেন তাহলে রান্না হয়ে যাবে। এটাই কিন্তু হচ্ছে সুবিধা। আবার আপনারা চাল দিয়ে ডাল দিয়ে যদি আপনারা মিলিয়ে দেন, ওখানে বসিয়ে দেন, খিচুড়ি হয়ে যাবে। খুবই সুন্দর। এই পারপাসগুলো করা যায়, এই পারপাসে ইউজ করা যায়। এছাড়াও যদি আপনি অল্প প্রাইসের মধ্যে মাইক্রোওভেন কিনতে চান, সেই ক্ষেত্রে আমাদের কাছে ছোট সাইজেরও কিছু ছোট সাইজের কিছু ওভেন আছে, যেমন সেগুলো রেঞ্জটা কিরকম হবে? এগুলো আপনার মিয়াকো কোম্পানি যেগুলো আছে আমাদের কাছে 7000 7,500 টাকা দামের বিভিন্ন প্রাইসের ওভেন আমাদের কাছে আছে। আচ্ছা, ওকে, এটার দামটা আবার জানি। এটা আপনার 7000 থেকে শুরু, 20 লিটার 7000। আর আরেকটা ওভেন আছে আমাদের কাছে আপডেট। ওটা কত লিটারের? 30 লিটার? এটা 23 লিটার। 23 লিটার, ওকে, 23। আর আরেকটা ওভেন আছে, সেটা হচ্ছে ক্যান্ডি। ইউএস এর একটা খুব জনপ্রিয় একটা ব্র্যান্ড, যেটা বাংলাদেশে ফার্স্ট টাইম আমরা আনতেছি। আচ্ছা আচ্ছা। এটার কিছু স্পেশাল ফিচার আছে, জিপসের অপশন, আর দেখতেও কিন্তু অনেক স্মার্ট। আর অটোমেটিক টাইমার সিস্টেম আছে, আপনার অটো মেনু আছে, আপনি যে খাবারটা রান্না করবেন অটো মেনুর মাধ্যমে আপনি রান্না করতে পারবেন। এটা কনভেকশন সিস্টেম। তো এটা রেগুলার প্রাইস হচ্ছে আমাদের 26000 টাকা, কিন্তু এটা তো আপনি 4000 টাকা ডিসকাউন্ট দিয়ে 22000 টাকা করতে পারছেন। 22000 টাকা আমাদের। 22000 টাকা পাচ্ছেন। তো ভিউয়ার্স, এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর মাইক্রোওয়েভ ওভেন আছে। এখান থেকে আপনাদের পছন্দের একটা কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। আর নিতে হলে তো অবশ্যই এখানকার অ্যাড্রেস আর ফোন নাম্বারটা জানতে হবে। আমি এখানকার অ্যাড্রেসটা আপনাদেরকে শো করছি। আমরা আজকে চলে এসেছি বসুন্ধরা সিটিতে। আপনারা জানেন ঢাকা পান্থপথ যে বসুন্ধরা সিটি আছে, বসুন্ধরা সিটি লেভেল 6, এটা হচ্ছে ব্লক এ, শপ নাম্বার 46। আর এটা হচ্ছে শারমিন ইলেকট্রনিক্স। আপনারা সোজা চলে আসবেন বসুন্ধরা সিটি 6 তলায়, আসলে মসজিদের সাথে কিন্তু আপনারা দেখতে পাবেন শারমিন ইলেকট্রনিক্স। আর নাম্বারটা বলে দিচ্ছি 01688100433। আমি আবার বলছি 01688100433। তো ভিউয়ার্স, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন আমার ইউটিউব চ্যানেল ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডস এবং আমার আনাদার চ্যানেল শপিং টিভি। আল্লাহ হাফেজ।